আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের যে ভিডিওটি দিব সেটি হলো আপনার মোবাইলের সাউন্ড কয়েক গুণ বাড়িয়ে নিন। তো এই সাউন্ডটি আপনারা কিভাবে বাড়িয়ে নেবেন তো আমি আপনাদের বোঝাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম হলো ভলিউম বুস্টার। তো লেখে সার্চ দেওয়ার সাথে সাথে এরকম একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু নোটিশ আছে। তো এটি পড়ে নেবেন। তো দেখুন লেখা আছে প্লেইং অডিও হাইট ভলিউম ক্যান। তো আপনারা পড়ে নেবেন ভালো করে। তো এখন দেখুন এই অ্যাপসটি আপনাদের প্রয়োজনে ব্যবহার করবেন ও প্রয়োজনে না। যেমন আপনাদের মোবাইলের সাউন্ড যদি কম হয়ে থাকে তাহলে একটু বাড়িয়ে নেবেন। কই গেল অ্যাপস? তো এই নোটিশটি পড়তে পারলে পড়ে নেবেন। তো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনাদের মোবাইলের ফুল সাউন্ড দেওয়ার পরে যদি সাউন্ড কম শোনা যায়, যদি কম আপনার কাছে কম মনে হয় তাহলে এখান থেকে একটু বাড়িয়ে নেবেন। আর যদি মনে হয় ঠিক আছে তাহলে ওই ঠিকই থাক, কারণ বেশি সাউন্ড বাড়ালে আপনার স্পিকারের সমস্যা হতে পারে। তার জন্য আপনাদের আগের সাউন্ডটি ভালো, এটি আর বাড়াতে হবে না। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনার মোবাইলের স্পিকারের সাউন্ড কম শোনা যাচ্ছে, কম হচ্ছে, তাহলে এখান থেকে একটু বাড়িয়ে নেবেন। বেশি বাড়াবেন না, আপনার মাপ মতো বাড়িয়ে নেবেন। একটা গান অথবা ওয়াজ অথবা যে কোনো একটি ওপেন করবেন, করার পর এখান থেকে ফুল সাউন্ড দিবেন। সাউন্ড দিয়ে যদি কম শোনা যায় তাহলে এখান থেকে একটু একটু করে বাড়িয়ে নিয়ে দেখবেন আপনার কোন পর্যন্ত দিলে ভালো শোনা যায়। তো এভাবে আপনারা সাউন্ড একটু বাড়িয়ে নেবেন, বেশি বাড়াবেন না। আবার বেশি বাড়ালে আবার স্পিকারের সমস্যা হতে পারে। আপনারা কম করে বাড়িয়ে নেবেন। তো আপনারা একটু করে বাড়াবেন আর চেক করে নেবেন যে কতটুকু বাড়ালে আপনার জন্য সুবিধা হয়। তো এভাবেই আপনারা সাউন্ড বাড়িয়ে নেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।